একটা লোক একটা মানুষ অনেক কষ্টে একটা বাড়ি করে, ওই বাড়িতে সাজানোর জন্য বিভিন্ন ধরনের ডিজাইনগুলো করে থাকে। এই ডিজাইনগুলো যদি আমরা তাদের মন মতো করে দিতে না পারি, তাদের একটা দুঃখ রয়ে যায়। সেই কারণে আমরা চেষ্টা করি সর্বোচ্চ যেভাবে করা যায় আমরা সেভাবে কাজগুলো একদম ফিনিশিং দিয়ে দিই। যেমন বিভিন্ন ফ্ল্যাটের জন্য আমরা বাইরে কিছু কাজ কন্ট্রাক্ট নিয়ে থাকি, এই সমস্ত কাজগুলো আমরা এখান থেকে করাই থাকি। এবং সাবা সিএনসি আমরা অন্য জায়গায় কাজ করে থাকি, কিন্তু দেখছি যে সাবা সিএনসির কাজ খুবই নিখুঁত এবং সুন্দর, ওরা ধৈর্যকারে কাজগুলো করে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গাইস আজকে আমরা চলে এসেছি অভয় মিত্র ঘাট নেভাল 2-তে চট্টগ্রামের। এখানে এসেছি সাবা সিএনসি 2D ও 3D ডিজাইনের ফ্যাক্টরিতে। সো চলুন আমরা ভিতরে গিয়ে কথাবার্তা বলি এবং আমাদেরকে সাহায্য করবে আমাদের তৌহিদুল ইসলাম ভাই। তো চলুন ভিতরে গিয়ে কথাবার্তা বলি এবং দেখাই যে 2D ও 3D ডিজাইনের কী কী ডিজাইন তাদের কাছে পাওয়া যাচ্ছে, আর তাদের কিছু ডিটেলস আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন বক্স থেকে তাদের ডিটেলসগুলো জেনে নিতে পারেন। তো চলুন ভিতরে যাই। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের এই ডিজিটাল মেশিনে কি কি কাজ করা যায় এই বিষয়টা নিয়ে আমি একটু ধারণা দিব। একটু বন্ধ করো। মেশিনটা বন্ধ হোক, তারপর আমি জানাচ্ছি। আগের সময়ে মানুষ হাতে কাজ করত, এখন ডিজিটাল মেশিনগুলা আমাদেরকে কাজগুলো একটু সহজ করে দিচ্ছে। যেমন আমরা 2D 3D জালি কাটিং এই ধরনের কাজগুলো, জালি কাটিং বলতে আমরা ইন্টেরিয়রের কাজগুলো করি। ইন্টেরিয়র ডিজাইন এবং এটা একটা 3D ডিজাইন। এটা হচ্ছে একটা হিন্দু ধর্মীয় মূর্তি, একটা রাধা একটা কৃষ্ণ। এই রাধা কৃষ্ণের ডিজাইনটা হচ্ছে এটা, আমরা ডিজাইনটা রেডি করে এখানে চালাই দিছি। এদিকে আবার একটা সুন্দর একটা ডিজাইন হবে নিচের দিকে, এটার সাথে ম্যাচিং করে। কতক্ষণ লাগবে এটা ফুল ডিজাইন করতে? এই ডিজাইনটা সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা মতো লাগবে। যেহেতু আমরা খুব চিকন বিটটা যদি একটু দেখান, আমরা একদম সুচালো বিট, এটাকে এনগ্রাভিন বিট বলে, এনগ্রাভিন বিট দিয়ে ডিজাইনটা করতেছি যাতে ডিজাইনটা একটু সুন্দর হয় এই জন্য। আর দ্বিতীয়ত যদি একটু এদিকে আসেন, এটা হচ্ছে একটা 2D ডিজাইন। 2D ডিজাইন আবার আমরা এখানে মাঝখানের এটাকে বলে যে পার্টি ডিজাইনটাকে আমরা 3D করতেছি। তাহলে 2D 3Dর একটা কম্বিনেশন দিয়ে যাতে একটু কম খরচে করা যায়, এই জন্য আমরা 2D 3D কম্বিনেশন করে এই দরজাটা করতেছি। এর পাশাপাশি আমরা এ ধরনের ফলসাদের বিভিন্ন ধরনের কাজগুলো করি। 2D এগুলো 2D ছোটখাটো টুকরা কাঠের মধ্যে। হ্যাঁ, অনেকে পছন্দ মতো যেভাবে বলবে। আচ্ছা, আপনার যার যেরকম চাহিদা, যার যেরকম পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ আমরা ওইভাবে বানিয়ে দিব, ওইভাবেই আমরা ডিজাইনটা করে নিব ইনশাল্লাহ। এবং মূলত খরচ কেমন পড়বে? আসলে এই ধরনের এই 2D দরজাটা হচ্ছে 2200 টাকা, 2D এবং 3D কম্বিনেশনে। আচ্ছা, একটা যদি কারিগর যদি হাত দিয়ে করে তাহলে অনেক সময় লাগবে, প্লাস অ্যাকুরেট হয় না। মেশিনের কাজগুলো একদম 100% অ্যাকুরেট হবে। এ বিষয়ে যারা বুঝে তারা তো অবশ্যই বুঝবে, কারণ আমাদের মেশিনগুলো এমনভাবে সেট আপ করা, এটাকে সিএনসি মেশিন বলে, সিএনসি। আচ্ছা, সিএনসি মিনস হচ্ছে কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল। বিশ্বের সারা বিশ্বে এই মেশিনগুলো খুবই নাম করা এবং জনপ্রিয় মেশিন। এই মেশিনগুলো দিয়ে
রাউটার মেশিন, প্লাজমা মেশিন, তারপর আপনার বিভিন্ন ধরনের ইয়েগুলো হয়। তো আমাদেরটা হচ্ছে রাউটার মেশিন। এই রাউটার মেশিন দিয়ে আমরা 2D এবং 3D এবং জালি কাটিংগুলো করি। আচ্ছা, এখানে আমাদের যে ডাস্টগুলো বের হয়, ডাস্টগুলো টানার জন্য আলাদা একটা ডাস্ট মেশিন, ডাস্ট কালেক্টর রয়ে গেছে। ওইটা জায়গার অভাবের কারণে চালাইতে পারতেছি না, যার কারণে একটু ধুলিবালি দেখা যাচ্ছে। এই সেম দরজার আরেকটা 2D দরজা আমরা করে রাখছি। এটাই হচ্ছে ফাইনাল দরজা। অনেক সুন্দর এবং নিখুঁত কিন্তু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ চেষ্টা করি আমরা নিখুঁত, এবং আমরা সবচাইতে ভালো বিটটা ইউজ করি। সিএনসি রাউটারের যে বিটগুলো হয় তাইওয়ানের, ওই বিটগুলো আমরা ইউজ করি। আচ্ছা, আপনারা তো 2D এবং 3D ডিজাইন সহ দরজা সেল করেন, সেক্ষেত্রে একটা দরজা মিনিমাম প্রাইস কত হতে পারে? না, আমরা দরজাগুলো সেল করি না, আমরা শুধু অনলি ডিজাইনগুলো করে থাকি, শুধু ডিজাইন। কারণ এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যদি আমরা দরজা প্রোভাইড করি, তাহলে সেক্ষেত্রে যদি আমরা দরজা প্রোভাইড করি সেক্ষেত্রে একটা প্রবলেম হয়। সেটা হচ্ছে কি, একটা দরজায় আমাকে লাভ করতে গেলে আমার ডিজাইনটা একটু প্রবলেম হয়ে যাবে, মানে ডিজাইনের মানসম্মত আমি ডিজাইনটা দিতে পারবো না। এই জন্য আমরা দরজা প্রোভাইড করি না, আমরা শুধু ডিজাইনটা প্রোভাইড করি, যাতে ডিজাইনটা তার মনের মতো হয়। একটা মানুষ অনেক কষ্টে একটা বাড়ি করে, ওই বাড়িতে সাজানোর জন্য বিভিন্ন ধরনের ডিজাইনগুলো করে থাকে। এই ডিজাইনগুলো যদি আমরা তাদের মন মতো করে দিতে না পারি, তাদের একটা দুঃখ রয়ে যায়। সেই কারণে আমরা চেষ্টা করি সর্বোচ্চ যেভাবে করা যায় আমরা সেভাবে কাজগুলো একদম ফিনিশিং দিয়ে দিই। যেমন ধরেন, এটা হচ্ছে একটা গামারি কাটে আপনি যেভাবে কাজ করেন না কারণ আঁশ উঠে যাবে। এই যে এখানে হালকা একটু আঁশ উঠছে, এই আঁশগুলো উঠবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দেখেন এখানে অনেক ক্লিয়ার যেহেতু মেশিনের দ্বারা কাজ হয়েছে। মেশিন, আমাদের মেশিনগুলো হাই কনফিগারেশন মেশিন, সার্ভো মেশিন এটা, আর এটা হচ্ছে এসি সার্ভো মেশিন। খুবই দ্রুতগতির মেশিন এবং খুব মজবুত মেশিন এই কাজের জন্য। আমাদের চট্টগ্রামে সম্ভবত আমাদের এই এসি সার্ভো মোটরের মেশিনগুলো আমরাই আনছি। তো আরেকটা জিনিস হচ্ছে, আমরা এখন দেখাবো জালি কাটিং ইন্টেরিয়রের যে ডিজাইনগুলো ব্যবহার করা হয়, এই ধরনের ডিজাইনগুলো ব্যবহার করা হয়। বোর্ডকে আমরা কাটিং করে দিই একদম ফিনিশিংভাবে, খুব সুন্দরভাবে কাটিং করি। আমরা চিকন বিট দিয়ে কাজ করি, যার কারণে আমাদের ফিনিশিংগুলো খুব সুন্দর হয়। এটা একটা ওয়াল ক্যাবিনেটের একটা দরজা হবে, এখানে গ্লাস হবে। এটা একটা ডিজাইন, এর পাশাপাশি এই ডিজাইনগুলো আছে। তারপর আমরা ছোট পাপন, যে পলাশ যেগুলো বলে, চৌকাটের পাশ দিয়ে যেগুলো লাগাই, ওগুলোতে 2D 3D ডিজাইনগুলো করে দিই। চৌকাটের মধ্যে খুব সুন্দর ডিজাইন হয়। এখানে আমাদের চৌকাটের ডিজাইনটা নাই। আচ্ছা, এটা হচ্ছে 2D, এটা হচ্ছে 2D ডিজাইন। একটা 2D ডিজাইন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আপনাদের জন্য। এটা হচ্ছে 2D ডিজাইন। 2D ডিজাইন চাইতে 3D ডিজাইন 100% সুন্দর হয়। আচ্ছা, 3D ডিজাইন তো ক্লিয়ার হয় না? খুব ক্লিয়ার, একদম ক্লিয়ার। জি, খুব সুন্দর একটা ডিজাইন হয়। আলহামদুলিল্লাহ আমরা সবচাইতে বেশি চেষ্টা করি। একটা 3D দরজা এখানে আছে, আমি আসলে এগুলো নিচে পড়ে গেছে, দেখি একটু দেখাতে পারি কিনা, একটু সামান্য করে যদি দেখিয়ে দিই কতটা নিখুঁত হতে পারে একটা দরজা। হচ্ছে জ্বলন্ত প্রমাণ হচ্ছে, এটা দেখলে আমরা বুঝতে পারবেন। আচ্ছা, এটা কত সময় লাগতেছে? এই দরজাটা করতে আমার 16 ঘন্টা সময় লাগছে। বন্ধুরা বুঝেন, এই দরজাটা করতে 16 ঘন্টা সময় লেগেছে। এমনিতে এই 3D ডিজাইনগুলো করতে মূলত কেমন খরচ পড়তে পারে? এগুলো আমরা ডিজাইনের উপর নির্ভর করে, ডিজাইনটা যদি একটু গর্জিয়াস হয় তো সেক্ষেত্রে আমরা 3000 থেকে শুরু করে আপনার 15, 30, 25 এরকম রেট রাখি আর কি, ডিজাইনের উপর নির্ভর করে। যেমন মনে করেন এই ডিজাইনটা করতেছি, এই ডিজাইনটা হবে এখানে 3D মূর্তিটা হচ্ছে, প্লাস এখানে 2D হবে। টোটাল কম্বিনেশনে আমরা 3000 টাকা নিচ্ছি। আচ্ছা, ফুলটা 3000 টাকা নিচ্ছি। হ্যাঁ। কাট ওনাদের, কিন্তু কাজটা আপনাদের? কাজ আমাদের, কাঠটা ওনাদের। জালি কাটিংগুলো 1/2 ইঞ্চি হইলে নিই 50 টাকা করে, আর 3/4 হইলে নিই 60 টাকা করে। এর বেশি হইলে তখন কথাবার্তার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নিই কত রাখা যায় আর কি। এর বাইরে আমাদের আরও কিছু কাজ আছে, যদি আমরা একটু অন্যদিকে যাই। এটা 18 mm বোর্ডের উপর ডিজাইনটা করা, এখনো কোনো হাতের কাজ হয় না এখানে সব মেশিনের ফিনিশিং। মেশিনের ফিনিশিং। এটাও একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। বাবা এবং ছেলের মুষ্টি,
একসাথে লাগানো, বাবা এবং ছেলের হাত ধরা, খুব সুন্দর একটা ডিজাইন আলহামদুলিল্লাহ। এটাও 18 mm বোর্ডের উপর আমরা করছি। এটা চাইলে আরও মোটাতে করা যায়, কিন্তু আর পাতলাতে করা যাবে না, আর ছোটোতে করা যাবে না, তাহলে ফেটে যাবে। হ্যাঁ, আর এগুলা লেখার করলে একদম এটাকে ঘোরার ডিজাইনটা বেরিয়ে আসবে। এখানে বিভিন্ন কালার আসবে, এখানে জ্যাকেটের কালারটা আসবে, এখানে হাতের নখের কালারটা আসবে, আলাদা আলাদা কালার হয়ে যাবে, এটার উপর কালার করা হবে না? কালার হবে। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমাদের দর্শকরা যদি দেখে এগুলো অর্ডার করতে চায় তাহলে সেক্ষেত্রে খরচ কত করতে পারে? সেটা আমরা আমাদের পেজের অ্যাড্রেসটা দিয়ে দিব, পেজের মধ্যে আমরা জানাই দিব, কারণ এখনও আমরা এগুলা নির্ধারণ করি নাই কত খরচ করতে পারে। লেখার টেকার সহ কমপ্লিট একটা ডিজাইন আমরা তাদের কাছে যদি প্রোভাইড করি তাহলে কত টাকা নিতে পারে, সর্বনিম্ন যত রাখা যায় চেষ্টা করবো আমরা এগুলো দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা এগুলো অর্ডার করতে চান 2D ডিজাইন এবং 3D ডিজাইন, ওনাদের হচ্ছে ডিসক্রিপশনে ওনাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা হচ্ছে এগুলো করাতে চান বা অর্ডার করতে চান আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। প্রথমে একটা ডিজাইন দেখিয়ে শুরু করছিলাম, সেটা হচ্ছে একটা দেবীর ডিজাইন। এখন অনেকে আমাদেরকে বলতে পারে যে আপনি হুজুর মানুষ মনে হয়। আসলে আমি হুজুর না, আমি এভাবে চলাফেরা করতে ভালোবাসি। ডিজাইন যেহেতু করি, যে কোনো ডিজাইন আমাদেরকে করতে হয়, তো সেক্ষেত্রে এখন আমি বলবো আমরা আরও একটি এক্সক্লুসিভ খুব সুন্দর একটা ডিজাইন করছি। এটা আয়াতুল কুরসির একটা ডিজাইন, খুব সুন্দর, খুবই সুন্দর 3D ডিজাইন। এই ডিজাইনটা কাটতে লাগছে আমার 18 ঘন্টা। 18 ঘন্টা লাগছে কাটিংটা করতে। এখানে আমাদের একটা লোগো দেওয়া আছে ফেসবুক পেজে সাবা CNC 21। আচ্ছা, এখানে দুইটা রয়েছে, এটা হচ্ছে আয়াতুল কুরসি, এটা কি? এটাও আয়াতুল কুরসি, এটাতে জালি করা আছে, এটাতে জালি করি নাই। আচ্ছা, বোর্ডের উপর পছন্দ? হ্যাঁ, এক একজনের পছন্দ এক এক রকম। আচ্ছা, কেউ হচ্ছে বোর্ড ছাড়া নিতে চান, আবার কেউ না, বিষয়টা হচ্ছে দুইটাই বোর্ড। আমি এটাকে একদম জালি করে ফেলছি, গর্ত করে ফেলছি, আর এখানে কিছুটা রেখে দিয়েছি যাতে ওয়ালের সাথে লেগে যায়, বসাইলে যাতে সমস্যা না, সুন্দর হয়। আর এগুলো মনে করেন বিভিন্ন ধরনের মসজিদে বা ইয়েতে দরজার উপরে লাগাই দিলে খুব সুন্দর একটা ডিজাইন হবে, গ্লাস পিছনে গ্লাস দিলে। আপনাদের লোকেশনটা বলে দেন আমাদের লোকেশনটা। যদি আমি এখন তো ডিজিটাল যুগ, আমি একটু ইয়েতে যাচ্ছি আমার মোবাইলের ম্যাপ অপশনে গিয়ে, গুগল ম্যাপে গিয়ে সাবা CNC যদি একটু যদি খেয়াল করেন, সাবা CNC এটা যদি ক্লিক করে তাহলে ওখানে আমাদের লোকেশনটা চলে আসবে এবং মোবাইল নাম্বার সহ থাকবে। ওখানে আমাদের বেশ কিছু ডিজাইনও দেওয়া আছে। আমি অনুরোধ করব আপনারা এখানে একটা রিভিউ দিবেন এবং যদি আমাদের সাথে আসতে কোনো সমস্যা হয় তাহলে এখানে ক্লিক করবেন, অথবা আমাদের মোবাইল দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। বিন্দু, আমি নিজেও একজন ডিজাইন করি, পাশাপাশি আমাদের যে ডিজাইনার সে 2012 সাল থেকে এই ডিজাইনের সাথে জড়িত, খুবই অভিজ্ঞ। তার সাথে একটু কথা বলার, সে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবদুল্লাহ। আমি হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার সাবা CNCর। ইনশাল্লাহ আমি কাজটা করি মানুষের মানুষকে খুব পছন্দ হওয়ার মতো কাজটা করার চেষ্টা করি। হ্যাঁ, মানুষকে খুশি রাখার চেষ্টা করি, কাস্টমারকে খুশি রাখার চেষ্টা করি, খুশি রাখার জন্য চেষ্টা করি। মানুষের ডিজাইনটা করবো না কেন, সময় দিয়ে করে কাস্টমারকে খুশি রাখার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আমি এই সাবা CNCতে আছি আমার মনে হয় 2.5 বছর থেকে। হ্যাঁ, 2.5 বছর পার হয়ে যাচ্ছে, প্রায় 2.5 বছর প্লাস হচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে সবসময় সাবা CNC থাকবো। আপনারা সবাই আসেন, সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাবা CNC থেকে দীর্ঘদিন ধরে এখানে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে নিয়ে থাকি এবং ওদের কাজের খুবই সুদক্ষ এবং খুবই নিখুঁত, খুবই সুদক্ষ এগুলো কাজ করে। আমি একজন ডিজাইনার, ইন্টেরিয়র ডিজাইনার। আমার ফার্মের নাম হচ্ছে নিউ শাহমানত ফার্নিচার মার্ট, শাহমানের ইন্টেরিয়র ডিজাইনার। তাহলে আমি এই সাবা CNC থেকে অনেক ধরনের কাজ করে নিয়ে থাকি, 3D 2D। আপনি কি ধরনের ডিজাইন নেন? আমরা বেশিরভাগ ইন্টেরিয়র ডিজাইনের নেট জালি যে ডিজাইনটা হয় ফার্মের জন্য, আমার ফার্মের জন্য, বিভিন্ন ফ্ল্যাটের জন্য আমরা বাইরে কিছু কাজ কন্ট্যাক্ট নিয়ে থাকি। এই সমস্ত কাজগুলো আমরা এখান থেকে করাই থাকি।
এবং সাবা সিএনসি আমরা অন্য জায়গায় কাজ করে থাকি, কিন্তু দেখছি যে সাবা সিএনসির কাজে খুবই নিখুঁত এবং সুন্দর, ওরা ধৈর্যকারে কাজগুলো করে, আমাদের খুব পছন্দ হয় এবং আমরা কাস্টমারকে দিয়ে খুবই সম্মানিত হয়।